একটা ছাগলের 4টে বাচ্চা? এই যে একটা বাচ্চা, আচ্ছা, এই যে 2টা, এই যে 3টা, এই যে 4টা। একটা ছাগলের 4টে বাচ্চা। দর্শক, ব্ল্যাক বেঙ্গলের ফায়দাটা বুঝুন। এই যে 4টে রয়েছে এখানে, এই 4টে বাচ্চা কিন্তু একটা ফিমেলের। দর্শক কি বলছেন এটা বুঝতে পারছেন না, ভ্যাকসিন ছাড়া কিন্তু মানে ফার্ম চলছে। মানে একটা বছর হয়ে গেল, এখনো এক বছর হয়ে গেছে, 1 বছর পার হলো। 1 বছর পার হলো। 1 বছর ফার্ম পার হলো, প্রায় 50 প্লাস ছাগল আছে। সেই ক্ষেত্রে ভ্যাকসিন ছাড়া ফার্ম চলছে, আপনার কোনো ভয় লাগছে না যে ভ্যাকসিন না করে ফার্ম চলছে? এই বিডার দিয়ে বিট করাচ্ছে না? হ্যাঁ, এটা দিয়ে বিট করা। এটার বয়স কেমন হয়েছে দাদা? এর তো বয়স প্রায় 18 বছরের মতো। 18 বছর? হ্যাঁ। আপনার ফার্মে তো এসে দেখতে পাচ্ছি সব কিছু ইউনিক জিনিস দেখতে পাচ্ছি আর কি। প্রায় 18 বছরের বিডার, ভ্যাকসিন ছাড়া ফার্ম চলছে, অথচ ছাগলগুলোর কোয়ালিটি খুব সুন্দর। তো নমস্কার প্রিয় খামারি বন্ধুরা, আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ। আজকে আমি চলে এসেছি উত্তরবঙ্গে। এখানে এক ফার্মার ভাই কেন কথাটা বললাম, মাত্র 19 বছর বয়সে সে ফার্মিং লাইনে চলে এসেছে। পড়াশোনার পাশাপাশি সে ফার্মিং করতে শুরু করে মাত্র 1 বছর আগে। 1 বছর আগে মাত্র 10খানা ব্ল্যাক বেঙ্গল, যে পিওর ব্ল্যাক বেঙ্গল ছাগল, 10খানা ছাগল এবং একটা বারবারি নিয়ে শুরু করে এই খামারটি। এখন বর্তমানে তাই প্রায় 50-এর উপরে ছাগল। কিভাবে ছাগলটা এত ভালো তৈরি করলে, এবং ছাগলগুলোর কোয়ালিটি সত্যি খুবই ভালো। আমি তো এসে এতটাই খুশি যে অত দূর থেকে এখানে এসে জানতে পারলাম যে ছাগলের যে ম্যানেজমেন্ট, যে ফিড ম্যানেজমেন্টের উপরে বেশি ফোকাস দিয়ে খামারটা দাঁড় করিয়েছে। এবং এই যে খাদ্যটা কিন্তু মেন, যেটা ফিড ম্যানেজমেন্ট যদি না ঠিকঠাক না হয় তাহলে কিন্তু সে ফার্মিং লাইনে সে সফলতা অর্জন করতে পারবে না। তো এত অল্প বয়সে ফার্মটা কীভাবে সাকসেস হলো বা কিভাবে ফার্মটা শুরু হলো, সেটা সমস্তটা সেই ভাইটির কাছে জানবো। এবং আমি এসছি কৃষ্ণ ডাকুয়া, যে ডাকুয়া গোট ফার্মের যে ওনার, সেই কৃষ্ণ ডাকুয়ার মারফতে এই খামারটা পরিচালনা করেছে। তো দাদার সাথেও কথা বলবো, এবং তার আগে একটু খামারি ভাইয়ের সাথে কথা বলে নিই। চলুন ভিডিওটা শুরু করে যাক। হ্যাঁ, নমস্কার। আচ্ছা দাদা, আপনার নাম আর একটু ঠিকানা যেটা? আমার নাম রাজদীপ ঘোষ, আমি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, ঘরঘরিয়া বাড়ি। আচ্ছা, কত বছর মানে ব্যবসাটা করছেন দাদা? এই 1 বছর পার হলো। 1 বছর? তো 1 বছর কত দিয়ে শুরু হলো? আমি 10টা ছাগল দিয়ে শুরু করছিলাম। 10টা দিয়ে? হ্যাঁ, 10টা ফিমেল আর একটা হচ্ছে মেল। একটা মেল দিয়ে। তো তারপরে আর কোনো সময় ছাগল কেনা হয়েছিল? না, তারপর আর কিনিনি। তাহলে এখন বর্তমান তাহলে কতগুলো ছাগল আছে? এখন বর্তমানে 50 প্লাস ছাগল আছে। দেখতে পাচ্ছি তো অনেক ছাগল হয়েছে। তো বেশিরভাগই দেখতে পাচ্ছি মানে ব্ল্যাক বেঙ্গল। এই যে মানে এগুলো তো পিওর ব্ল্যাক বেঙ্গল না? হ্যাঁ, এগুলো একদম পিওর। আচ্ছা, পিওর ব্ল্যাক বেঙ্গল দিয়ে কোনটা দিয়ে, মানে বারবারি দিয়ে ক্রস করাচ্ছি? হ্যাঁ, বারবারি দিয়ে ক্রস করছি। তো রেজাল্ট কেমন আসছে? রেজাল্টে যে বাচ্চার কোয়ালিটিগুলো তো যে সামনেই আছে। আচ্ছা, মানে বাচ্চার কোয়ালিটিও ভালো আসছে। আচ্ছা, মূলত আপনাদের এখানে সেই সাইডে দেখতে পাচ্ছি যে বেশিরভাগই ব্ল্যাক বেঙ্গল, মানে এইটার কি কারণ? মানে যে আলিপুরদুয়ার বলুন বা কোচবিহার বলুন, বেশিরভাগ দেখতে পাচ্ছি ব্ল্যাক বেঙ্গলের উপর মানুষ ফোকাস করছে। কারণ আমাদের এই আলিপুর, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তরবঙ্গ সাইডটায় এই বড় প্রজাতির মানে ছাগলের মাংসই কেউ খেতে যায় না। আচ্ছা, হ্যাঁ, তাই আমাদের এখানে লোকাল যে দেশি ছাগলটা, এই ছাগলটারই চাহিদা রয়েছে। দেশি ছাগলের উপর চাহিদা, ওই জন্য মানুষ বেশি ফোকাসও করছে দেশি ছাগলের উপর, তাই তো? আচ্ছা, মানে ওই জন্য মানে কান বড় ওরা চলবে না? না। আচ্ছা, যদি কেউ যদি মানে উন্নত জাতের ছাগল নিয়ে করতে চায় তো সেই ক্ষেত্রে কি করতে পারে? না, তাহলে যখন একটা যেটা অসুবিধা হবে, মার্কেটিং একটা অসুবিধা হবে। কারণ যেটার উপর কাজ করছে সেটা যদি মার্কেটে একটা মানে ওই রকম না চলে তো একটা কীরকম হবে না? এই দর্শক একটা কথা বলি, এই যে দাদা ভাইটা বললো কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ, মার্কেটিংটা কিন্তু খুব মেন। মার্কেটিং যদি না সেই জায়গার না মার্কেটিং হয় তাহলে কিন্তু আপনি লস খেয়ে যাবেন, তাই না ভাই? যে মার্কেটিংটা মেন এখানে। ব্ল্যাক বেঙ্গলের চাহিদা আছে, সবাই কিন্তু ব্ল্যাক বেঙ্গলের উপর করছে। মানে এটা যা বুঝতে পারছি, মানে উত্তরবঙ্গে যা যতটুকু ডিস্ট্রিক্ট রয়েছে সবই ব্ল্যাক বেঙ্গলের বেশি ইয়ে করে। আচ্ছা, ছাগলগুলো দেখছিলাম বেশ ভালো গ্রোথ, মানে কি খাওয়ানো হচ্ছে দাদা? আমি সকালের দিকে দানা খাবারটা দিচ্ছি, তারপর আমি সাইলেজ দিচ্ছি, তারপর কাঁচা খাবার। কত খরচা পড়ছে পার ডে? তো আনুমানিক পার ডে মোটামুটি 10 টাকা প্লাস পার ছাগল। আর কি, আর ঘাস টাস? আর ঘাস নেপিয়ার লাগা আছে আমার। শুধু নেপিয়ার ঘাস? ওটা কোন টাইমে দিচ্ছেন? ওটা আমি মানে বিকেলের দিকে দিচ্ছি। বিকেলের টাইমে? পার ডে 10 টাকা খরচা করে এখন বর্তমানে তাহলে কেমন বুঝছেন যে এতে প্রফিট আছে? হ্যাঁ, এটা অবশ্যই আছে। এখন যত টাকার মাল কিনেছেন এই পর্যন্ত মানে কত টাকার ভ্যালু হতে পারে এখনো পর্যন্ত? মানে এখনো তো বিক্রি ওই রকম ভাবে তো করি নাই। তবু আনুমানিক যে কত টাকার মধ্যে হতে পারে? এখন এই যে বাচ্চাগুলো মোটামুটি মনে করো ছোট আছে, তারপর এগুলো মোটামুটি বড় হলে তারপর বিক্রি করব।
আচ্ছা, এখন তাহলে কোনো সেল আউট না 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 এখন চলে। আচ্ছা, ভবিষ্যতে তার পরিকল্পনা কি আছে? এই ফার্মটাকে আগিয়ে নিয়ে যাবো। আগে নিয়ে যাবে। ঘর করতে ঘর মানে কিভাবে হয়েছে, ঘর করতে কত টাকা খরচা হয়েছে? ঘর করতে মোটামুটি আমার 1.5 লাখ টাকার মতো খরচা হয়েছে। ঘরের সাইড যাই। আচ্ছা ঘরে 1.5 লাখ টাকার মতো খরচা হয়েছে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সিঁড়িটা এত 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 হাইট কেন? মানে সিঁড়িটা এটা আমার একটু মানে প্রথমে তো বুঝতে পারি নাই। আচ্ছা, তাই এখন বানিয়ে ফেলছি। তাই তারপরে আর মানে তাহলে তো রিপেয়ার মানে ছাগল উঠতে লাভতে তো অসুবিধা? না এমনি অসুবিধা হয়নি, অভ্যাস হয়ে গেছে। অভ্যাস হয়ে গেছে। মানে ভিতরের কন্ডিশন কি আপনি মানে যা মাচা পদ্ধতি একটু দর্শকের ভিতর দিকে ঢুকি আর কি। হ্যাঁ চলুন, তো চলুন ভিতর দিকে যাই একটু। আচ্ছা, বাহ, মাচা পদ্ধতি হয়েছে। আচ্ছা, তাহলে আমি দেখতে পাচ্ছি যে গ্যাপটা কি কত ইঞ্চি গ্যাপ রেখেছেন? গ্যাপ এটা 1/2 ইঞ্চি থেকে 1 ইঞ্চির মতো গ্যাপ আছে। মানে কিছু জায়গায় একটু কম দেখছি, এগুলো মানে কি মানে অসুবিধা হয় না? না এটা কোনো অসুবিধা হয় না। আচ্ছা, বাহ, এটা হাইটটা তাহলে কত রয়েছে? হাইট এটা মানে এই মাচার থেকে উপরে হাইট আছে 7 ফিট। 7 ফিট। আচ্ছা, হঠাৎ এত অল্প বয়সে, তার আগে একটু জেনে ভাই একটা কথা বলি, এখন তাহলে বয়স কত আপনার? বয়স এখন আমার 19। হ্যাঁ, মাত্র 19 বছর বয়সে এত একটা জিনিস, মানে এতটা বড় জিনিস করে দেখাচ্ছেন আর কি। হ্যাঁ, ওটাই মানে এখন বেকার আছে, কিছু তো করতে হবে। আচ্ছা, ঠিক আছে, চলুন ফাঁকা দিয়ে কথা বলি। আচ্ছা, এত অল্প বয়সে এরকম একটা জিনিস করছেন, হ্যাঁ, কেমন লাগছে? কেমন এখন মানে নিজেকে তো ভালোই লাগছে। আচ্ছা, এলাকার লোকজন কেমন চোখে দেখছে? না, যখন শুরু করি তখন তো লোকজন একটা জানেনি কিরকম, এই বই পড়া বাদ দিয়ে এগুলা করতেছিস। এখন পড়াশোনা করছেন তো? না এখন পড়াশোনা কাজের চাপটা বেশি হয়ে যায়। আচ্ছা, তাহলে মানে আপনি যখন শুরু করছিলেন লোকজন মানে সবাই মানে বলেছিল দু একটা কথা, আপনি কি ট্রেনিং নিয়েছেন? হ্যাঁ। কোথা থেকে ট্রেনিং নিয়েছেন? আমি কৃষ্ণ ডাকুয়া স্যার, মানে ডাকুয়া গোট ফার্ম থেকে। ডাকুয়া গোট ফার্ম থেকে ট্রেনিং নিয়েছেন। আচ্ছা, আপনি যে বলছেন যে আপনি যে মেসটা খাওয়াচ্ছেন, মানে এটা অ্যাকচুয়ালি কি রয়েছে? এর মধ্যে আছে গমের ভুসি, ভুট্টা, তারপর সর্ষে খোল যেটা আছে, আর একটা মানে মেটেরিয়াল ইউজ করছি। মেটেরিয়ালটা মানে ওটা কি রয়েছে মানে? ওটার মধ্যে অনেক ক্যালসিয়াম থেকে শুরু করে ভিটামিন সব রকম রয়েছে। আচ্ছা, এই সব খাইয়ে ছাগলের কি গ্রোথ ভালো হচ্ছে? হ্যাঁ, গ্রোথ আগের থেকে এখন দেখা যাচ্ছে অনেকটা গ্রোথ। মানে তবু একটা ছাগল তৈরি হতে কেমন সময় যাচ্ছে? কেমন এখন যে আমার প্রোডাকশনগুলো হবে, যে এগুলো মোটামুটি 3 মাসে 12 কেজি, মানে 10 থেকে 12 কেজি ওয়েট হয়ে যাবে। আচ্ছা, আমি একটা কথা বলি, আমি একটু আগে একটা বারবারি দেখছিলাম, মানে পুরো পিওর বারবারির মতো, অথচ মানে ক্রস বলছিলেন, সেই ছাগলটা কোথায় গেল? সেই বাচ্চাটা ওই পাশে আছে হয়তো। আচ্ছা, একটু নিয়ে আসুন না। হ্যাঁ, দেখি তো। দর্শক বন্ধুদের একটা কথা বলি, এগুলো সব কিন্তু ব্ল্যাক বেঙ্গলের ক্রস। হ্যাঁ, ছাগলগুলো এত সুন্দর গ্রোথ হয়েছে আর খুব সুন্দর বাচ্চা হয়েছে। এটা বয়স কত হয়েছে দাদা? এটা 4 মাস পার হচ্ছে। 4 মাস। আচ্ছা, এইটা তো পুরো অনেকটা পিওর, মানে কি বারবারির মতো দেখতে। হ্যাঁ, এটা মানে পিওরের মতো হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু কেউ যদি না চেনে, মানে বারবারি বলে অনেকে বিক্রি করে দেবে, সেগুলো কিন্তু খুব সুন্দর, মানে এটা পুরো ব্ল্যাক বেঙ্গলের ক্রস। হ্যাঁ, এত সুন্দর বাচ্চা হচ্ছে, তাই তো? এই যে এটাও যেমন ক্রসের বাচ্চা, এই বাচ্চাটার বয়স মোটামুটি 40 দিন। 40 দিন? এটা ওই 4 কেজি প্লাস আছে। ভালো ওয়েট হয়েছে তো। আচ্ছা, অ্যাকচুয়ালি ব্ল্যাক বেঙ্গল দিয়ে ক্রস করাচ্ছেন যাতে মানে ছোট কালোর মধ্যে অথচ কানগুলো ছোট থাকে, সেই জন্য করাচ্ছেন? হ্যাঁ, মানে যাতে ওয়েট গেইনটা ভালো হয়। ওয়েট গেইনটা ভালো হয়। ওয়েট গেইন কি ভালো হচ্ছে? হ্যাঁ, মোটামুটি ব্ল্যাক বেঙ্গল বাচ্চা যা ওয়েট হবে, আমরা ক্রস করলে ওদের দেখতে একই রকম, কিন্তু ওয়েটটা তার দ্বিগুণ হয়ে যাবে। আপনার এখানে হচ্ছে কি সেটা? হ্যাঁ, সেটা হচ্ছে তো। আচ্ছা, তবু একটা ছাগল আপনি যে বললেন ওটা, ওই ছাগলটা ওয়েট কেমন হবে? ওটা যেটা হচ্ছে বারবারি মতো দেখতে, ওটা প্রায় 14 কেজি প্লাস। 14 কেজি প্লাস? আর 4 মাস বয়স? হ্যাঁ, 4 মাস। তো ভালো একটা ওয়েট হয়েছে আর কি। আচ্ছা, ওটা যদি মানে ব্ল্যাক বেঙ্গল হয়, তো সেই ক্ষেত্রে তার কত ওয়েট হতে পারে? ব্ল্যাক বেঙ্গল হলে মোটামুটি কত, ব্ল্যাক বেঙ্গলে আমার এখানে যেরকম গ্রোথ হচ্ছে, কারণ আমি যখন ছাগল কিনে আনি কিছু গাপ ছিল, তা ওগুলো বাচ্চাগুলো মোটামুটি 4 মাসে মোটামুটি 7-8 কেজি। আচ্ছা, এখানে রোগ কি মানে কিছু সময় হয়েছিল না? রোগ মানে ছাগল আনার পর তো সর্দি কাশি জ্বর পাতলা পায়খানা থেকে শুরু করে কমন জিনিস হতেই পারে। এমনি কোনো আর কোনো বড় দুর্ঘটনা ঘটেছে? ওইরকম বড় কোনো দুর্ঘটনা? ট্রেনিং নিয়েছেন, সবই তো ভালো জিনিস। নতুন যদি কোনো খামারি একটা শুরু করতে চায়, তো ট্রেনিংটা নেওয়াটা খুব মাস্ট দেয়। হ্যাঁ, ওটা তো অবশ্যই জরুরি, কারণ ট্রিটমেন্টগুলো তো নিজেরই করতে হবে। ট্রিটমেন্টগুলো নিজেরই করতে হবে না? এবারে আপনার ফার্মে কোনো দুর্ঘটনা ঘটেনি? এবারে ভ্যাকসিনেশন এগুলো সব কি নিজেই করেন? না, ভ্যাকসিন আমি আপাতত মানে করি নাই। কেন? কারণ মানে ছাগল যেহেতু কম ছিল, আর আমি ওর বদলে যাতে রোগ মানে ওয়েদার চেঞ্জের সাথে সাথে কিছু মেডিসিন এনে খাওয়াই, যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ার জন্য কিছু ইনজেকশন করে দিই। যেমন দর্শক কি বলছেন এটা বুঝতে পারছেন না, ভ্যাকসিন ছাড়া কিন্তু মানে ফার্ম চলছে। মানে একটা বছর হয়ে গেল, এখনো এক বছর হয়ে গেছে? 1 বছর পার হলো। 1 বছর পার হলো। 1 বছর ফার্ম পার হলেও প্রায় 50 প্লাস 50 প্লাস ছাগল আছে।
সেই ক্ষেত্রে ভ্যাকসিন ছাড়া ফার্ম চলছে, আপনার কোনো ভয় লাগছে না যে ভ্যাকসিন না করে ফার্ম চলছে? না না না, ওটা কোনো এই যে কিছুদিন আগে যেমন আমাদের এই সাইডটার লুম্পি প্রচুর হয়েছে, আচ্ছা, মানে শ গরু মারা গেছে, অনেক ছাগলও মারা গেছে। আচ্ছা, বাট আমার ফার্মে কিন্তু একটা দেখো লুম্পি কিচ্ছু নেই, কারণ এই যে আসার আগে আমি অ্যাডভান্স ট্রিটমেন্ট করে নিচ্ছি যাতে না আসে। মানে এইটা কিভাবে শিখলেন যে মানে ওয়েদারের চেঞ্জের সঙ্গে আমি এই ট্রিটমেন্টটা আমি করব, এটা কিভাবে শিখলেন? প্রশিক্ষণ নিলাম, তারপরেই মানে স্যারই বলেন যে মানে সমস্যায় যে এই সময়টা আসতে পারে, তাই তার মধ্যে আগের থেকে সতর্ক, রোগ আসবে তারপর ট্রিটমেন্ট করবো, রিকভারি অনেক লস, তার জন্য আমাদের যাতে রোগই না আসে আমরা এইভাবে সতর্ক হয়ে থাকলে তাহলে আমাদের অনেক সুবিধা হবে। আচ্ছা, মানে ভ্যাকসিনেশন ছাড়া যদি করা সম্ভব সেটা হচ্ছে ট্রিটমেন্ট যদি করা যায়, হ্যাঁ ওয়েদারের সঙ্গে সঙ্গে যদি ট্রিটমেন্ট করা যায় তাহলে কিন্তু মানে ভ্যাকসিন না করলেও চলে। আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে দাদা? ভ্যাকসিন ট্যাকসিন করাবেন নাকি না করাবেন? দেখি ওই রকম তো অসুবিধা হয় নাই, আচ্ছা, তাই আমি যেভাবে চলছি, কারণ লোকে বলে ভ্যাকসিন করতেই হবে, অনেকেই ইউটিউবে অনেক খুঁজে পায়। কি মানে আমরাও সকলে বলি যে সবাইকে সবসময় বলি, সতর্কবার্তা দিই যে ভ্যাকসিন করতে হবে। মানে ভ্যাকসিন মানে কি, আপনি তার একদম বিপরীত এরকম বলছেন। ভ্যাকসিন মানে কি, যে কোনো একটা রোগের মানে সমস্যা অ্যান্টিবায়োটিক আগে থেকে ঢুকা দেওয়া, তার ফলে কি হচ্ছে মানুষকে, যেমন আমরা কোভিড ভ্যাকসিন নেওয়ার পর অনেক লোক অসুস্থ হয়েছে, মানে তাই ভ্যাকসিন মানে শরীরটা কিন্তু ওই মানে রোগের বিরুদ্ধে অ্যান্টিবায়োটিক দেওয়া মানে শরীরটা একটু ড্যাম হবে। আর আমরা যদি আগে থেকে সতর্কবাদী ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে রাখি তো ওই রকম সমস্যা আসতেই পারবে না। আচ্ছা, মানে সেই হিসাবে করছেন? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি মানে এই বিটার দিয়ে বিট করাচ্ছেন? হ্যাঁ, এটা দিয়ে বিট করা। এটার বয়স কেমন হয়েছে দাদা? এর তো বয়স প্রায় 18 বছরের মতো। 18 বছর? হ্যাঁ। আপনার ফার্মে তো এসে দেখতে পাচ্ছি সব কিছু ইউনিক জিনিস দেখতে পাচ্ছি আর কি। কারণ এই 18 বছরের বিডার, ভ্যাকসিন ছাড়া ফার্ম চলছে, অথচ ছাগলগুলোর কোয়ালিটি খুব সুন্দর, হ্যাঁ মানে অল্প একদম মানে ছাগল দিয়ে শুরু করে আজকের 1 বছরের মধ্যে এত ছাগল তৈরি হয়েছেন, মানে প্রচুর বাচ্চা কাচ্চা। দর্শক আমি একটু দেখাতে বলবো, মানে প্রচুর কিন্তু প্রচুর বাচ্চা। হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গলে কাজ করলে বাচ্চা এরকম হবেই। ব্ল্যাক বেঙ্গলে মানে প্রচুর বাচ্চা না? আচ্ছা, কতগুলো করে বাচ্চা হচ্ছে আপনার? হাইস্ট কত বাচ্চা হয়েছে? একটা ছাগল ছিল যে 4টা বাচ্চা দেয়। একটা ছাগলের 4টে বাচ্চা? এই যে একটা বাচ্চা, আচ্ছা, এই যে 2টা, এই যে 3টা, এই যে 4টা। একটা ছাগলের 4টে বাচ্চা। দর্শক ব্ল্যাক বেঙ্গলের ফায়দাটা বুঝুন, এই যে 4টে রয়েছে এখানে, এই 4টে বাচ্চা কিন্তু একটা ফিমেলের, তাহলে মানে প্রফিট মানে কি? ভালোই প্রফিট। হ্যাঁ, ওটা তো এটা সব ক্ষেত্রে হয় না, তাই না? হ্যাঁ, তো বেশিরভাগটা কি দুটো তিনটে হয়, তাই না? 4টে কমন। এটা কি আগের বারে 4টে দিয়েছে, আর কোনো বাচ্চা হয়েছে না? হ্যাঁ, তারপর আবার বাচ্চা দিয়েছে, আবার 3টা ফিমেল বাচ্চা দিয়েছে ওই ছাগলটাই। ও, আবার তিনটে হয়েছে? হ্যাঁ, আবার 3টে। ওটা কতদিন বাদে হয়েছে? ওটা মোটামুটি ওই ছাগলটা একটা ভালো গুণ কি 28 দিনের মধ্যে হিটে আসছে। 28 দিনের মধ্যে হিটে চলে আসবে? আচ্ছা, বাহ। তার মানে আপনি কি বছরে কি 2বার পাচ্ছেন বাচ্চা? হ্যাঁ, বছরে 2বার, মানে কিছু ক্ষেত্রে 14 মাসে 2বার আসছে, কারণ এটা বলবো না যে সবগুলোই বছরে 2বার দেয়। কিছু ছাগল বাচ্চা দেওয়ার 20 দিন 28 দিন 1 মাসের মধ্যে হিটে আসে। তাহলে যে বলে যে ব্ল্যাক বেঙ্গল নাকি তাড়াতাড়ি বাচ্চা হয়ে যায়, বা এটা কি ক্রস করার জন্য এটা হচ্ছে নাকি সব ব্ল্যাক বেঙ্গল? না, সব ব্ল্যাক বেঙ্গলই মানে কিছু আমি বললাম কিছু বছরে 2বার দিবে, আর কিছু 14 মাসে 2বার। মানে এটা কি ব্ল্যাক বেঙ্গলের সব ব্ল্যাক বেঙ্গলের এরকম হতে পারে? হ্যাঁ, সবারই হবে, কিন্তু বছরে কোনো মানে সব ব্ল্যাক বেঙ্গলই 2বার বাচ্চা দিবে না। মানে এটা কি আপনার অভিজ্ঞতা দেখছেন নাকি আপনার ফার্মে এরকম ঘটে? না, আমার এখানে এরকম ঘটছে, তাই আশা করি এটা এইরকমই তো হবে। তো দাদা নমস্কার। নমস্কার। আমার চ্যানেলে আপনাকে খুবই স্বাগত জানাই। দাদা, আমি খামারে কিছু প্রশ্ন করছিলাম এবং জানতে পারলাম আপনার কাছে যে ফিড ম্যানেজমেন্ট কীভাবে করছে সেই বিষয় নিয়ে একটু আলোচনা করলাম। তো ভাইটি বলল যে পার ছাগলে 10 টাকা করে খরচা হচ্ছে। তো ব্ল্যাক বেঙ্গল ক্রস বারবারই দিয়ে করানো হচ্ছে, তো 10 টাকা করে পার ডে যদি খরচা করে, এই বাজার মূল্যতে যদি 10 টাকা খরচা করে সে কি প্রফিট করতে পারবে? অবশ্যই প্রফিট করতে পারবে, নিজেরাই এটা হিসাব করে বার করতে পারবে। পার ডে যদি 10 টাকা খরচা হয়, মানে পার মান্থ খরচা হচ্ছে 300 টাকা, 3600 টাকা বছরে। সেখানে আমরা লেবার থেকে শুরু করে সমস্ত কিছু যদি ওর মধ্যে অ্যাড করি না, এবারে কথাটা কি দর্শক উদ্দেশ্যে আমি একটু দাদাটা আটকে দিলাম। লেবার যে কথাটা বলছে, লেবার কিন্তু নিজেকে কাজ করতে হবে। ফার্মিং লাইনে যদি কেউ আসতে চায়, আমরা সবসময় আমরা বলে থাকি যে কেউ যদি কমার্শিয়াল ফার্ম করতে চায় সেই ক্ষেত্রে লেবার ঠিক আছে, অল্প দিয়ে শুরু করতে গেলে সেখানে যদি লেবার কস্টিং ঢুকিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সে ফার্মিং লাইনে মনে হয় অবশ্যই অসফলতা থেকে যাবে। প্রথমে লেবারটা বলতে কি, আমি নিজে ধরুন লেবার, আমার ফার্মে আমি নিজে লেবার। এবার আমি যদি বাইরে লেবারই করি, আমার তো একটা মানে হ্যাঁ, তো সেইটা আমি এখানে যে লেবারটা দিব সেটা সব মিলিয়ে যদি আমি বছরে 5000 টাকাও অ্যাভারেজ হিসাব করি, তবু কিন্তু এখান থেকে আমাদের প্রফিট থাকছে। কিভাবে একটু বলুন আমার দর্শক। তো বিষয়টা হচ্ছে, সাধারণত একটা ব্ল্যাক বেঙ্গল ওর যদি একটা মেল বাচ্চা হয়, আমাদের উত্তরবঙ্গের ওয়েদারে যেটা বলছি, যদি ভালো কোয়ালিটির ছাগল হয়, 6 মাস পর একটা পাঁঠা ম্যাক্সিমাম হলে 4 থেকে 5 কিলো মাংস দেয়, একদম ভালো কোয়ালিটির।
অ্যাভারেজ কোয়ালিটির হলে তো 3 কিলো 3.5 কিলো মাংস দেয়। এবার কম বেশি যারা উত্তরবঙ্গ থেকে ভিডিওটা দেখছে অবশ্যই জানবে যে উত্তরবঙ্গ মানেই পাঁঠার চাহিদা। এখানে কিন্তু খাসিটা বিভিন্ন ওকেশন, বিয়েবাড়ি এসবই চলে, মানে বেশিরভাগই সব পাঁঠা। হ্যাঁ, আচ্ছা, পাঁঠাই চলে। তো সেই জায়গায় যদি আমরা হিসাব করি, যেখানে নর্মাল খাবার দাবার খাইয়ে একটা ব্ল্যাক বেঙ্গলের পাঁঠা 6 মাসে ম্যাক্সিমাম হলে 5 কেজি মাংস দিবে, সেখানে কিন্তু এটা 10 কেজিতে গিয়ে পৌঁছাবে, মানে ডবল। মানে ফিডের উপরে নির্ভর করছে। হ্যাঁ, ফিডের উপর যদি সে নির্ভর করে চলে। আচ্ছা, তা 10 কেজি হলে তারপর 10 কেজি যদি হয়, আমাদের উত্তরবঙ্গে বর্তমান রেট চলছে 800 টাকা পাঁঠার মাংস। এবার যখন আমি কোনো কসাইকে বিক্রি করব, যারা বাড়ি থেকে এসে নিয়ে যায়, তারা কিন্তু আমাকে 650 টাকা এখানেই রেট দিয়ে নিয়ে যাচ্ছে। আচ্ছা, 650 টাকা রেট দিয়ে নিয়ে যাচ্ছে। যদি আপনি যে কথা বলছেন রেটটার বিষয়ে বলছেন, এটা কি উত্তরবঙ্গে চলছে না সেটা টোটাল সারা পশ্চিমবঙ্গে? না, সারা পশ্চিমবঙ্গে নয়, আপনাদের উত্তরবঙ্গে এরকম রেট? আমাদের উত্তরবঙ্গে এরকম রেট চলছে। এবং একটা এমন সিজন আছে যে বিভিন্ন যে বিয়ের সিজনটা যে চলে আসে, সে সময় তো পাঁঠা পাওয়াই যায় না, এরকম একটা অবস্থা দাঁড়ায়। আচ্ছা, তো সে সময় যদি আমরা ওই হিসাবে যদি বিক্রি করি, তার ওজন 6 মাসে যদি ডবল চলে আসে, যেখানে 5 কেজি এ দেবে 10 কেজি, তাহলে আমি যদি 650 টাকা করে হিসাব করি, আমি হিসাবটা পেয়ে যাচ্ছি প্রায় আমার 6,500 টাকা মতো বিক্রি। হ্যাঁ, 6,500 মতো বিক্রি হয়ে যাচ্ছে আমাদের 6 মাসে। আর 6 মাসে সে খাবার খাচ্ছে কত? 3,1800 টাকা। মানে খাবার খরচা 1800 টাকা, আর হয়তো সে নিজে যেহেতু মানে নিজে খাচ্ছে, আমি ওটা বাদ দিলাম এখন আপাতত, যেহেতু নিজে ফার্মিং লাইনে আসছে, মানে শুরু করতে চাইছে, তো সেই ক্ষেত্রে লোবার কাছে আর 500 টাকা ধরতে পারি। এখানে আর একটা বিষয় আছে। এবার যে বাচ্চাটাকে আমি 6 মাস পাললাম, সে তো আর 6 মাস খাবারটা খেলো না, দুধ খাচ্ছে, আবার সে দুধ খাচ্ছে। এবার 2 মাস ফ্রি অফ কস্ট সে মায়ের দুধে বড় হচ্ছে। একদম 2 মাস পর থেকে যখন 3 মাসে পড়বে, যে খাবারটা আমরা হিসাব দিলাম যে পার ডে 10 টাকা, সেখানে কিন্তু তার খুব ম্যাক্সিমাম হলে সেটা 5 টাকার মধ্যে হয়ে যাবে। কারণ 3 মাস থেকে যখন ও খাবার খাওয়া শুরু করবে, প্রথম 2 মাস সে ম্যাক্সিমাম হলে খাবার খাবে হচ্ছে খুব জোর হলে 100 থেকে 150 গ্রাম। এরপর থেকে খাবারটা বেড়ে যাবে। হয়তো সে, আমরা যেটুকু বুঝতে পারছি, যদি 10 টাকা করে যদি পার ডে খায়, তাতেও কিন্তু একটা প্রফিট রয়েছে, অবশ্যই। তো আচ্ছা, এই ফিটের উপরে কি কেউ যদি কমার্শিয়াল ফার্ম, আমি দেখতে পাচ্ছি ব্ল্যাক বেঙ্গলের উপরে একদম মানে কি বলবো, মানে দানা খাবার খাইয়ে পালন চলছে, সাইলেজ খাওয়াচ্ছে এবং ওই আপনার যে পদ্ধতি খাবার খাওয়াচ্ছে আর কি। তো তাতেও কিন্তু এই খামারে এসে দেখতে পাচ্ছি মানে প্রফিটে রয়েছে আর কি। এরকম ভাবে কি কোনো ফার্মিং করা সম্ভব? অনেকেই বলে যে ব্ল্যাক বেঙ্গলে মানে গ্রেজিং ছাড়া সম্ভব না, এখান থেকে মানে প্রমাণ পাচ্ছি যে হ্যাঁ সম্ভব আর কি। তো এই বিষয়ে আপনি কি বলতে চাইছেন? হ্যাঁ, কথাটা যারা বলেছে কথাটা খারাপ নয়, সত্যি বলেছে। কারণ আমি বলছি, আজ থেকে 10 বছর আগে আমিও ব্ল্যাক বেঙ্গলের উপর তখন একটা এক্সপেরিমেন্ট করেছি যে ব্ল্যাক বেঙ্গলকে স্টল ফিডিংয়ে করা যায় কিনা। সত্যি খুব টাপের ব্যাপার ছিল। প্রথম হচ্ছে, যখন আমি বাইরের থেকে ছাগল কালেকশন করি, তাকে এইভাবে আবদ্ধ করে রাখা মানে বিরাট বড় একটা চাপের ব্যাপার। মানে এমনই অবস্থা যে ফার্মে টেকা যায় না একজন খামারিকে, মানে এত চেঁচামেচি আর এত সমস্যা ক্রিয়েট করে ওরা। তো দ্বিতীয় কথা হচ্ছে, এরা আবদ্ধভাবে যখন আমরা স্টল ফিডিংয়ে যে সমস্ত ফিড দিচ্ছি, সেইগুলো এরা পছন্দ করে না। তো বিরাট একটা চাপের ব্যাপার। আর এরপরে ফিড যখন ফার্মটা রানিং হয়ে গেল, তো অনেকে হয়তো এটার নিয়ে তো ট্রাই করেছে, বহু লোক ট্রাই করেছে ব্ল্যাক বেঙ্গল দিয়ে, যে 1 বছর গেল, 1.5 বছর গেল, 2 বছর, 3 বছর, কোনো রকম প্রফিটের মুখ দেখতে পায় না। আর এটার মূল কারণ হচ্ছে ফিড। এই ফিডটাকে তারা ঠিকভাবে আর কি, যে তার ফিডিংটা সেটা ঠিকভাবে ম্যানেজ করতে পারেনি। তো এই নিয়ে বহু খামারি, বহু লোক বহুভাবে এক্সপেরিমেন্ট করেছে, বহু জায়গা থেকে আমার কাছে ফোন এসছে, বা আমি নিজেও প্র্যাকটিক্যালি দেখেছি। তো এবারে আমি নতুন করে ভেবেছি, আজকে এটা আমাদের গর্বের বিষয়, ব্ল্যাক বেঙ্গলকে আমাদের পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির এবং সবচেয়ে এর মানে মাংসের দিক দিয়ে সুস্বাদু এবং দুধের যে এর গুণাগুণ, অন্যান্য ছাগলের দুধের থেকে এর গুণাগুণের দিক থেকে যদি আলোচনা করি, সব দিক দিয়ে বেটার। এবং ব্ল্যাক বেঙ্গলের যে স্কিন রয়েছে ব্ল্যাক বেঙ্গল ছাগলের, এই স্কিন যত প্রজাতির ছাগল আছে সবচেয়ে উন্নত মানা হয়। আচ্ছা, তো আমি দ্বিতীয়বার আবার ভাবলাম যে আমি যদি নতুন কোনো পদ্ধতিকে বা নতুনভাবে যদি আমি ট্রাই করি, যদি এতে সাকসেস পাই বা পাওয়া যাবে কিনা, আমার সেরকম ধারণার মধ্যে ছিল না। তো এবার অনেকে এটা করে বাদ দিয়ে দিল, আমি আবার নতুন করে এটা থেকে ভাবতে শুরু করলাম, যেটা রিসেন্টলি আমাদের একটা নতুন
ফার্মের উত্তরবঙ্গে নতুন একটা ফার্মের উদ্বোধন হয়ে গেছে, যেখানে আমরা সম্পূর্ণ ব্ল্যাক বেঙ্গল নিয়ে করব পরবর্তীতে অবশ্যই। আপনি টোটালটা ব্ল্যাক বেঙ্গলের উপর ফোকাস করেছেন? হ্যাঁ, কারণ আমি নিজে দেখেছি আজকে যদি সঠিকভাবে ব্ল্যাক বেঙ্গল ভালো কোয়ালিটির কালেকশন করে এখন যদি আমরা সঠিকভাবে করতে পারি এবং সঙ্গে যদি আমাদের এই ফিড থাকে, তো 100% এটা আমি গ্যারান্টি দিচ্ছি যে এই ফিড যদি কন্টিনিউ থাকে, ভালো যদি ব্রিড কালেকশন করতে পারে, ব্ল্যাক বেঙ্গল থেকেও ভালো প্রফিট পাওয়া যাবে। মানে দর্শক বন্ধুরা, আমি একটা কথা বলি যে ব্ল্যাক বেঙ্গল থেকে যে স্টল ফিডিংয়ে যে পালন করা সম্ভব, সেটা হচ্ছে প্রমাণ দেখতে পেলাম। আচ্ছা দাদা, আমি আর একটা লাস্ট কোশ্চেন আপনাকে আমি করব। ফার্মিং লাইনে আমি এসেছি, ফার্মিং করব, আমার উদ্দেশ্য কি থাকবে? যে মালটা আমি তৈরি করব, বিক্রি করব। অবশ্যই অবশ্যই। সেটা কোথায় বিক্রি করবো দাদা? মানে কসাইওয়ালার হাতে বিক্রি করবো না আমি ফার্মারকে দেবো? দেখুন, আমাদের উত্তরবঙ্গের কথা বলছি এবার। না, এবারে আমি এটা জাস্ট কেন বললাম কোশ্চেনটা, শুধু উত্তরবঙ্গ না, আমি টোটাল সারা পশ্চিমবঙ্গে কী হচ্ছে, বেশিরভাগই ফার্মার কী করছে, আমি একটা ফার্মার হয়ে আমার একটা ফার্মারকে খুঁজছি বেশি দাম পাওয়ার জন্য, কিন্তু ওটা তো আমার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য কী ছিল? বাচ্চা ব্রিডিং ফার্ম, বাচ্চা হবে, মালটা বিক্রি করব। অবশ্যই। তো সেই ক্ষেত্রে কোনটা যাওয়া উচিত ছিল বা কীভাবে, মানে এইটা কী চোখে দেখছেন দাদা? দেখুন, প্রথম হচ্ছে আমাদের ফার্ম করার উদ্দেশ্য সবার শেষে হচ্ছে মালটাকে মার্কেটে বিক্রি করা, এবং বিক্রি কেন হচ্ছে, মেন যেটা হিউজ পরিমাণে বিক্রি হয় সেটা হচ্ছে মাংসের জন্য, মিট। একদম। হ্যাঁ, এবার ফার্মার দেখুন, ফার্মার নতুন নতুন ফার্মার আসবে, তার যদি ভালো ব্রিডের প্রয়োজন পড়ে নিয়ে যাবে, সেটা আলাদা জিনিস, কিন্তু মেন আমাদের ফোকাস রাখতে হবে মাংসের জন্য। একদম। তো সেক্ষেত্রে আজকে আমাদের দেখতে হবে আমার এলাকায় কোনটার চাহিদা আছে। যেমন মুর্শিদাবাদে একটু কান লম্বা হলে ভালো চাহিদা, যত লম্বা কান হবে, যত উঁচু হবে, সেখানকার চাহিদা এটাই। এবং আমরা যদি দেখি আমাদের উত্তরবঙ্গের দিকে চাহিদা হচ্ছে কালো ছাগল হতে হবে, শর্ট সাইজ হতে হবে, কান ছোট হতে হবে, এটার চাহিদা বেশি। যেখানে যেটার চাহিদা আছে সেই চাহিদা অনুসারে যদি আমরা ফার্মিং করি, আমি আশা করি যদি একটা ভালো সেট আপ তৈরি করা যায় এবং আস্তে আস্তে জিনিসটা যদি চারদিকে প্রচার হয়ে যায়, আমাদের ওই ছাগল নিয়ে, খাসি নিয়ে, পাঠা নিয়ে বাজারে যেতে হবে না, ফার্ম থেকেই সেল হয়ে যাবে। কারণ এখানে বলি, বর্তমান আমাদের ভারতবর্ষের মধ্যে মাংসের এত ডিমান্ড আছে, বিশেষ করে মানে ছাগলের মাংসের, যেটা পাঠা বা খাসি, তো যেটা ধারণার বাইরে। কারণ আজকে আমরা দেখেছি পোলট্রিটা আসার পর এত হিউজ পরিমাণে সারা ভারতবর্ষের মধ্যে বা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে তো তুলনায় হয় না, এত পরিমাণে প্রোডাকশন হচ্ছে, তারপরেও কিন্তু মাংসের দাম, গোট মিটের দাম দিন দিন বাজারে বেড়ে যাচ্ছে। তাহলে এখানেই বোঝা যায় যে কতটা ঘাটতি আছে। তো এই ঘাটতিটাকে যদি আমরা সঠিকভাবে ফার্মিং করি, আমরা অবশ্যই আমরা নিজের ফার্ম থেকেই বিক্রি করতে পারবো এবং ঘাটতিটাকে কিছুটা হলে আমরা চাহিদা মেটাতে পারবো। আচ্ছা, মানে দাদা যে কথাটা বলছেন আর কি, যে নিজের এলাকা কি কোন বিটটা নিয়ে চলছে বা কোন প্রজাতির ছাগল নিয়ে এলাকায় চলবে, সেইরকমভাবে কেউ যদি নিয়ে শুরু করে তবেই কিন্তু তার সাকসেস হবে বা সেইখানে সে মার্কেটিং করতে পারে। আমার ওখানটায় চলবে না এটা, আমি সেটা নিয়ে কেউ যদি ফার্মিংয়ে চলে আসে, আমার তো সেটা আলটিমেট লসই হবে না? অবশ্যই। আচ্ছা আচ্ছা, মানে এইভাবে কেউ যদি শুরু করতে চায় আস্তে আস্তে এগোতে পারে আর কি। আর আপনি যেটা দেখতে মানে দেখিয়ে তো দিলেন দর্শককে যে এই মানে স্টল ফিটিংয়েও ব্ল্যাক বেঙ্গল চাষ করা সম্ভব আর কি, একদম মানে আটকে আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে এরকমভাবে একটা উদ্দেশ্য মানে দেওয়ার জন্য আর কি, প্রতিবেদন দেওয়ার জন্য। ঠিক আছে দাদা, আপনি ভালো থাকবেন দাদা, নমস্কার। নমস্কার। তো ভাই, পড়াশোনা করতে করতে হঠাৎ মানে গোট ফার্মিং করবো, এইটা হঠাৎ মানে আসলো কেন? কারণ এখন যে অবস্থা হয়ে আছে, বেকারত্বের সংখ্যা এত বেশি, তাই ভাবছি যে পড়াশোনা করে ওই চাকরি বাকরি আসা, তো আমি এই ফার্মিংটা করি, এই ফার্মিং করেই স্বাবলম্বী হতে যাচ্ছি। ফার্মিংটা করে সফলভাবে হলো না? মানে আগে তাহলে মানে এখন ব্যবসা করছেন, আগে পুরো মানে পড়াশোনা করতেন, তো ব্যবসা করে কি বুঝছেন যে এ থেকে সফলতা পাওয়া যাবে? হ্যাঁ, এটা থেকে আরামসে চলে যাবে। ফার্মের মানে ক্যাপাসিটি কত? ফার্মে আপাতত আমার যা আছে 30টা ব্রিডিং ক্যাপাসিটি হয়ে যাবে, মানে ঘরটা যতটা। তা আমি এরপরে যে ঘরটা আরো লম্বা করে দিব, 10টা আমার জায়গা আছে, মোটামুটি এইখানে যা 60-70টা ব্রিডিং আমি নিতে পারবো। 60-70টার মতো হবে না? আচ্ছা, একটু ছাগলগুলোর কোয়ালিটি দেখান না, মানে কোন ব্ল্যাক বেঙ্গল ছাগলের কোয়ালিটিগুলো দেখবো একটু, চলুন দেখে যাই। ব্ল্যাক বেঙ্গল এই যে যেমন এটা একটা মাছ ছাগল, এই যে এই দাও। আচ্ছা, হ্যাঁ, এই বডির মোটামুটি প্রায় 25 কেজি প্লাস আছে। 25 কেজি প্লাস? আচ্ছা। তারপর এই যে যেমন এই ছাগলটা, এই মোটামুটি 4.5 মাস হলো বাচ্চা দিচ্ছে, দেখো এখন বাচ্চা, আর এই বডি ওই শরীরটা দেখতে পাচ্ছেন মোটামুটি 3 মাসের গাভ হয়ে গেছে। আবার 3 মাসের 4.5 মাস বাচ্চা দিয়েছে?
ও বাচ্চাগুলো মানে মানে কোনগুলো দেখানো যাবে? এর বাচ্চাটা কোন জায়গায় নিয়ে আসে আসল দিকে। এই যে দাঁড়াও আমি আনছি। এইটা না? এই যে এর বাচ্চা কিন্তু এই যে আমি ক্রস করেছি, বাচ্চাটা একদম সেম ওর মার মতোই আছে। আচ্ছা, মোটামুটি 14 কেজি বডি ওয়েট হয়ে গেছে। 14 কেজি না? হ্যাঁ, ফিমেল বাচ্চা। বাহ, ফিমেল বাচ্চা হয়েছে। ওটা কি একটাই বাচ্চা হয়েছে? হ্যাঁ, একটা বাচ্চা হয়েছে। একটা বাচ্চা হয়েছে। এবারে কি বলুন তো, সবাই বলে যে এরকম ব্ল্যাক বেঙ্গলের 2-5টা মানে 2-4টে বাচ্চা হবে, সবসময় হয় না, অনেক ক্ষেত্রে একটাও হয়ে যায়, যেহেতু আবার ক্রস ব্রিডিং হচ্ছে তো। হ্যাঁ, কিন্তু আমি সত্যি কথা বলবো, আপনার খামারে এসে একটা জিনিস দেখতে পাবো যে মানে ছাগলগুলোর কোয়ালিটি খুব সুন্দর, খুব সুন্দর কোয়ালিটি, মানে এত সুন্দর সুন্দর কোয়ালিটি। আর সত্যি বলতে কি, অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল কিন্তু আর দেখতে পাওয়া যায় না, এখানে এসে অন্তত অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল দেখতে পাচ্ছি। এই যে এই বাচ্চাটা দেখো, এই যে ছাগলটা এই আমি আনছি তখন প্রেগন্যান্ট ছিল। আচ্ছা, আচ্ছা, তারপর বাচ্চা দিল, ওর বাচ্চা একটা বাচ্চা দিছে, এই যে বাচ্চাটা দেখো, এইটা এই বাচ্চা এখন আবার বাচ্চা দিছে দুটো বাচ্চা, আমি ক্রস করেছি প্রথমবার দুটো। আমি মানে এইটার বাচ্চা এটা আবার দুটো বাচ্চা দিয়েছে। এটা তাহলে কটা বাচ্চা দিয়েছে? এটা তারপরে ওই বাচ্চার পর আবার বাচ্চা দিয়েছে দুটো। ওই যে ওখানে যে দুটো মানে পাঠা দেখালাম, আচ্ছা, ব্ল্যাক বেঙ্গল বারবারই মতোই দেখি। আচ্ছা আচ্ছা, এই মানে এইটার হয়েছে না? আবার এই গাপ আর 1 মাস পরে বাচ্চা দিবে, 1.5 মাস পর। মানে ব্ল্যাক বেঙ্গলের একটা সুবিধা কি, মানে ঝপঝপ বাচ্চাটা হয়ে যায় এবং আবার হিটে তাড়াতাড়ি চলে আসে, তাই না? আচ্ছা, এইটা এরকমভাবেই চলছে, তাই তো? আচ্ছা আচ্ছা, একটা বলে বেকার, যারা মানে বেকার, তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন? আপনি তো একদম অল্প বয়সে ফার্মিং শুরু করেছেন, মানে সত্যি বলতে কি এরকম একটা উদ্যোগ মানে দেখা যায় না। তো নতুন যারা খামার শুরু করবে, তো তাদের উদ্দেশ্যে কি বলছেন, যে করা ভালো হবে না কটা দিয়ে শুরু করলে ভালো হবে, কি জাত নিয়ে শুরু করলে ভালো হবে? কারণ দেখো, যারা বেকার আমাদের মতো ইয়ং, তারা ফার্মিং শুরু করলে তাদের একটা কি সুবিধা হবে, তারা ফুল টাইম ফার্মে কাজ করতে পারবে। তাদের এটা না যে ফার্ম করে ওদের বাড়িতে কিছু দিতে হবে, কম বয়স থাকলে মানে এই ফার্মে পুরোপুরিভাবে থাকতে পারবে। তো তাদের পক্ষে ফার্মটা দাঁড় করানো কিন্তু খুবই সহজ হয়ে যাবে। আচ্ছা, কটা নিয়ে শুরু করতে পারতো? মোটামুটি 10টা নিয়ে যদি শুরু করে, কারণ বেশি নিয়ে শুরু করা প্রথমটা ঠিক না। যে আমি 10টা নিয়ে শুরু করছি, একটা বছর পার হলো, এখন 50টা প্লাস ছাগল হয়ে গেল। আচ্ছা, যখন নিয়েছিলেন সবগুলো প্রেগনেন্ট ছিল নাকি? না, কিছুগুলো প্রেগনেন্ট ছিল, মোটামুটি আনার 1-1.5 মাস 2 মাস পর বাচ্চা দিল, আর তারপর আমি ওগুলো আবার ক্রস করিয়ে দিলাম। তো ওগুলো আবার সব বাচ্চা দিছে, দিয়ে আবার ওগুলো। আচ্ছা, এই যে খাবারটা খাওয়াচ্ছেন না, এই খাবারটা মানে মূলত কিভাবে তৈরি করলেন, মানে কোথায় শিখলেন, কোথা থেকে যে এই খাবারটা তৈরি করবো? এটা মানে আমি ডাকো গুফানো এখান থেকে একটা নতুন ওরা ফিড বানাইছে, তাই ফিডের মেটেরিয়ালটা আমি নিয়ে আসছি। নিয়ে আসার পর আমি নিজে ভুট্টা, গম, তারপর হচ্ছে সর্ষে খোল, তারপর মোলাসেস, এগুলো দিয়ে তারপর ওই মেটেরিয়ালটার সাথে মিক্স করে দিচ্ছে এই খাবারটা দিচ্ছি। আচ্ছা, এই যে খাবারটা না, এর মধ্যে ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল সবই পাওয়া যায়, সবই আছে। আচ্ছা, মানে এমনি আপনি যে মানে কোথায় মিক্সিং করতে এবং মানে কি দিচ্ছেন, মানে আলাদাভাবে কিছু দেখাতে পারবেন কি? আছে না, এখন তো ওরকম মানে নাই, সব মিক্সিং হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি দর্শকের উদ্দেশ্যে বড় কথা বলি, এত অল্প বয়সে এরকম একটা ফার্ম দাঁড় করিয়েছেন, সত্যি আমি দেখে খুবই খুশি। আর আপনাদের এই উত্তরবঙ্গে এসে আমি খুবই দেখতে ভালো লাগলো যে এটা মানে পুরো 4-5টা ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করছে, এবং ফার্মটাতে আরও বড় হোক, সেটাই মানে ঈশ্বরের কাছে প্রার্থনা করি। যাই হোক ভাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর এই কথা বলে ভিডিওটা এখানে শেষ করছি।